হেই, তুমি কি রান্না করতেছো? Oh, this is a rooster. It's Moro, a big one. ওয়াও, It's Wow. a moro. তাই তুমি তো সাধারণত রান্না করো না, আজকে যে রান্না করতে আসলো? আজকে রান্না করতে আসলাম, অ্যান্থনি কমপ্লেন করে রান্নার মধ্যে চুল পাওয়া যায়। তা দেখি চুল ছাড়া রান্না করা যায় কিনা। হেয়ার ফ্রি কুকিং। হেয়ার ফ্রি কুকিং, দ্যাটস গুড। আজকে আমার হাজবেন্ড রুস্টার রান্না করতেছে। কয় বছর পর রান্না করতে আসলো? হেয়ার ফ্রি। বিকজ you don't allow me to come to kitchen. আমি তোমারে রান্না করে আসতে দেই না। That's I was like, go. Dog also bark. ওই যে Not used to it. ওই যে Right? ওই যে Today she is quiet. So fortunately she is quiet. অলরাইট, গুড লাক।